তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি জিডেক্স কফ সিরাপ নিয়ে আলোচনা করব। তো জিডেক্স কফ সিরাপটি কোন কোন কাশিতে ইউজ করতে হবে, এছাড়া জিডেক্স কফ সিরাপটির ডোজ বা কোন বয়সে কত মাত্রা নিতে হবে, এই সিরাপটি কি কি উপাদান দিয়ে তৈরি, এই সিরাপটি ইউজ করার পরে আমরা কি কি উপকার পাবো এবং এই সিরাপটি ইউজ করার ফলে কি কি সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে সেসব বিষয় নিয়ে আলোচনা করব। তো ফ্রেন্ডস, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো জিডেক্স সিরাপটি শুকনো কাশি বা গলা খুসখুস কাশি, এছাড়া যাদের কাশতে কাশতে বমি হয়ে যাচ্ছে এবং যে কোনো অপারেশনের পর সমস্ত রকম কাশির ক্ষেত্রে আপনারা এই সিরাপটি ইউজ করতে পারেন। এই 100 ml সিরাপটির দাম 120 টাকা। এটি ইন্ডিয়ার যে কোনো মেডিকেল শপ থেকে আপনারা পারচেস বা ক্রয় করতে পারবেন। এই জিডেক্স সিরাপটি কেনার আগে অবশ্যই এক্সপায়ারি ডেটটা দেখে নেবেন। এই জিডেক্স সিরাপটি দুটি উপাদান দিয়ে তৈরি, একটি ডেক্সামেথাসন হাইড্রোব্রোমাইড 10 mg এবং ক্লোরোফেনিরামাইন ম্যালিয়েট 2 mg। এই জিডেক্স সিরাপটি ড্রাই কফের ক্ষেত্রে খুবই কার্যকর। এই জিডেক্স সিরাপটি ওকার লিমিটেড কোম্পানির প্রোডাক্ট। তো বন্ধুরা, এই সিরাপটি ইউজ করার আগে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। এই জিডেক্স সিরাপটি 2 বছর বাচ্চাদের 2.5 ml করে দিনে 2 বার ব্যবহার করতে পারেন। তারপরে 5 থেকে 10 বছর পর্যন্ত 5 ml করে ব্যবহার করতে পারেন। আর 10 বছরের উপরে 7.5 ml করে দিনে 3 বার ইউজ করবেন। আর বড়দের ক্ষেত্রে অর্থাৎ একজন 18 বছর প্রাপ্তবয়স্ক লোকের ক্ষেত্রে এটা 10 ml করে দিনে 3 বার ব্যবহার করতে পারেন। তো ফ্রেন্ডস, এই কফ সিরাপটি ব্যবহার করার পর একটা জিনিসের উপর অবশ্যই ধ্যান রাখবেন, যেমন কফ সিরাপটি ব্যবহার করার পর 10 থেকে 15 মিনিট আপনারা জল পান করবেন না, দেখবেন আপনার দ্রুত কাশি কমে যাচ্ছে। তো বন্ধুরা, প্রেগন্যান্সি লেডির ক্ষেত্রে এই সিরাপটি ইউজ করবেন না এবং দুর্বল রোগীদের ক্ষেত্রেও এই সিরাপটি ইউজ করবেন না। লিভারের প্রবলেম থাকা পেশেন্ট বা কিডনির প্রবলেম থাকা পেশেন্ট এই সিরাপটি ইউজ করবেন না এবং শিশুদের ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি দেখে আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বা ডিসক্রিপশানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই।